আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে যে বিমানটি দেখতে পাচ্ছি এই বিমানটি সম্পর্কে আমরা বিস্তারিত জানব। এই বিমানটি যখন আমাদের চোখের সামনে পড়ে তখন মনে হয় যে সবচেয়ে বড় বিমানটি আমরা দেখতে পেলাম, কিন্তু তার চেয়েও আরও বড় বিমানটি রয়েছে। এই বিমানটির আপনার মডেল হচ্ছে Antonov An-225 Mriya। এই বিমানটির জেনারেল হিস্টোরি আমরা জানব। এই বিমানটিতে আপনার 6 জন ক্রু থাকে, এর মধ্যে একজন পাইলট, একজন কো পাইলট, একজন নেভিগেটর, একজন সি ফ্লাইট ইঞ্জিনিয়ার, একজন ইলেকট্রিক্যাল ফ্লাইট ইঞ্জিনিয়ার, একজন রেডিও অপারেটর ইঞ্জিনিয়ার, তাছাড়াও 2 জন লোড মাস্টার থাকেন। এই বিমানটির ক্যাপাসিটি হচ্ছে দ্বিতীয় তলায় আপনার 88 জন প্যাসেঞ্জার থাকে, যা আপার আপ ফ্রিজলেস বলে, এবং যদি নিচতলায় যদি মালামাল না থাকে তাহলে আপনার 350টা সিট, মানে 350 জন প্যাসেঞ্জার নিতে পারবে। কিন্তু এই বিমানটি আপনার কার্গো এয়ারক্রাফট হিসাবে ব্যবহৃত হয়। বিশেষ করে কোনো দেশ যদি ত্রাণ বিতরণের জন্য বিশেষ করে এই বিমানটি বেশি ব্যবহৃত হয়। তাছাড়া ক্যাপাসিটি 2,53,820 টন মাল বহন করতে পারে। এই বিমানটির লেন্থ হচ্ছে 84 মিটার, উইং স্প্যান হচ্ছে 88.4 মিটার, হাইট এই বিমানটির উচ্চতা হচ্ছে 18.1 মিটার, মানে 49 ফিট উচ্চ। উইং এরিয়া হচ্ছে 905 মিটার, অ্যাসপেক্ট রেশিও হচ্ছে 8.6। এমটি ওয়েট, এই বিমানটি যখন খালি অবস্থায় থাকে তখন 2,85,000 কেজি ওজন বিমানটি থাকে, এবং যখন মালামাল ভর্তি করা হয় ম্যাক্স টেকঅফ ওয়েট 6,40,000 কেজি বহন করতে পারেন। আর ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে মোর দেন 3 লাখ কিলোগ্রাম এই বিমানটির ফুয়েল ক্যাপাসিটি বহন করতে পারে। আর এই বিমানটির পারফরম্যান্স হচ্ছে ম্যাক্সিমাম স্পিড 850 কিলোমিটার পার ঘন্টায়, প্রতি ঘন্টায় এই বিমানটি 850 কিলোমিটার স্পিডে যেতে পারে। আর ক্রুজ স্পিড হচ্ছে 800 কিলোমিটার পার ঘন্টায়। রেঞ্জ হচ্ছে আপনার 15,400 কিলোমিটার, সার্ভিস কলিং হচ্ছে 11,000 মিটার। এই বিমানটি সম্পর্কে আমরা যারা আগে না জানতাম